ভারতবর্ষ নিজেই একটি রহস্যময় দেশ। তার বহু দুর্গ, বন এবং ঐতিহাসিক জায়গার সাথে তার নিজস্ব অনন্য হেয়ালি আবৃত আছে। এমনই এক স্থান ভানগড় দুর্গ রাজস্থানের আলওয়ার জেলায় অবস্থিত। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর স্থান হিসেবে গণ্য ভানগড় দুর্গের সাথে জড়িত সমস্ত ঘটনা, গল্প মর্মান্তিক ও একই সাথে ভয়ঙ্কর। আজকের ভিডিওতে আমরা ভানগড়ের এমন ভয়াবহ পরিণতির কারণ, বর্তমানের অলৌকিক ঘটনা এবং এখানে রাত কাটানো পর্যটকদের অন্তিম মর্মান্তিক পরিণতি সম্বন্ধে আপনাদের জানাব। ভানগড় দুর্গ 1613 খ্রিস্টাব্দে মানসিং তার ভাই মাধো সিং এর জন্য বানিয়েছেন। ভানগড়ের তৎকালীন অনেক অলৌকিক ঘটনাই ভানগড় দুর্গের অনন্য কাহিনী রচনা করেছে। এর মধ্যে একটা হলো সাধু বাবা বালুনাথ বা বালকনাথের অভিশাপ। বলা হয় যে ভানগড় দুর্গের পাশে সাধু বাবা বালকনাথের তপস্যার জায়গা ছিল। সে রাজবংশে হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি ভানগড় প্রাসাদের ছায়া তার তপস্থান স্পর্শ করে তবে পুরো ভানগড় ধ্বংস হয়ে যাবে। কিন্তু মাধো সিং সেই হুঁশিয়ারি উপেক্ষা করেই ভানগড় দুর্গের নির্মাণ করেছিল এবং সেই দুর্গের ছায়া সেই সাধুর তপস্যা কেন্দ্র অবধি পৌঁছে গেছে। আবার অনেকে বলেন এনকে সিনহাই নামক এক তান্ত্রিক ভানগড়ে বাস করত। ভানগড়ের রাজকুমারী রত্নাবতী ছিলেন অতীব সুন্দরী। সেই তান্ত্রিক রত্নাবতীর রূপে মোহিত হয়ে যায়। যেহেতু তার রত্নাবতীকে পাওয়া অসম্ভব ছিল, তাই সে কালো জাদুর সাহারা নেয়। রত্নাবতী একদিন রাজপরিবারের দাসীদের সাথে বাজারে ইতর কিনতে যায় এবং সেখানেই ওই তান্ত্রিক ছলনার বশে কালো জাদু করা ইতর রত্নাবতীকে দেয়, যেটা রাজকুমারী ব্যবহার করলেই কালো জাদুর প্রভাবে সে তান্ত্রিকের সাথে বিবাহ করতে রাজি হয়ে যাবে। সৌভাগ্যবশত রাজকুমারীর এক শুভাকাঙ্ক্ষী তাকে তান্ত্রিকের ছলনার ব্যাপারে জানিয়ে দেয়। রাজকুমারীর সঙ্গে সঙ্গে সেই ইতরের শিশি প্রাসাদের বাইরে ছুঁড়ে ফেলে দেয় এবং সেটি একটি পাথরে গিয়ে পড়ে। তান্ত্রিকের কালো জাদু ওই পাথরটির উপর ফলে এবং পাথরটি গড়িয়ে গিয়ে সেই তান্ত্রিককেই চাপা দিয়ে দেয়। মৃত্যুর আগে তান্ত্রিক অভিশাপ দিয়ে যায় সমস্ত ভানগড় ধ্বংস হবে, কোনো ভানগড়বাসী জীবিত থাকবে। ইতিহাস বলে ভানগড় দুর্গ নির্মাণের কিছুদিন পরই ভানগড়ের পড়শি রাজ্য প্রতাপগড় ভানগড়ে আক্রমণ করে। সে সময় প্রায় 10,000 মানুষ ভানগড়ে বসবাস করত। রাজকুমারী রত্নাবতী সহ রাজবংশ এবং ভানগড়ের সবাই সেই যুদ্ধে মারা যায়। বর্তমানে ভানগড়ে অনেক ভৌতিক কার্যকলাপের ঘটনা শোনা যায়। ভানগড়ের ভৌতিক ঘটনা শুধু ভারতবর্ষই নয়, সমস্ত বিশ্বে বিখ্যাত। স্থানীয়রা দাবি করেন যে রাতের বেলায় প্রাসাদটি অস্বাভাবিক কার্যকলাপে সক্রিয় হয়ে ওঠে। পুরো ভানগড় যেন জীবন্ত হয়ে ওঠে, ঠিক 300 বছর আগের মতো, ধ্বংসের আগের মতো। অনেকেই বলেন মাঝে মধ্যেই নাকি ভূত ও পিশাচের অদ্ভুত শব্দ শোনা যায়। দুর্গের নানা জায়গা থেকে নানা রকম আওয়াজ শোনা যায়। কোথাও চিৎকারের আওয়াজ, তো কোথাও ঝুমুরের আওয়াজ। অনেক পর্যটকই দিনের বেলা তো দুর্গ থেকে এমন আওয়াজ শোনার দাবি করেন। কেউ কেউ আবার অশরীরী আবছায়া দেখার দাবি করে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা নিষেধ থাকা সত্ত্বেও অনেকে এখানে রাত কাটানোর চেষ্টা করে। 2 জন যুবক যারা কেল্লায় রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল তারা আর কোনোদিনও ফিরে আসেনি। এরপর আরও 3 জন যখন রাতের বেলায় ওই দুর্গে প্রবেশ করে, তখন ওদের মধ্যে একজন দুর্গের মাঝখানে অবস্থিত একটি কুয়ার মধ্যে পড়ে যায়। বাকি 2 জন তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করলেও হসপিটালে যাওয়ার সময় গাড়ি দুর্ঘটনায় 3 জনেই মারা যায়।
এমনই একটা অল্প বয়সী ছেলে মেয়েদের দল রাতের বেলায় ভানগড় দুর্গের ভৌতিক কার্যকলাপের সাক্ষী হয়েছিল এবং তার কদিন পরেই তারা বাস দুর্ঘটনায় মারা যায়। বাসটির 50 জন লোকের মধ্যে পঞ্চম এবং ষষ্ঠ আসনেই গুরুতর আহত হয়, যেখানে ওই ছেলেমেয়েরা বসেছিল। এমন আরও অনেক মর্মান্তিক ঘটনা আছে যা ভানগড়কে এক রহস্য চাদরে মুড়ে রেখেছে। যদিও সুদূর অতীতের ভানগড়ের অলৌকিক ইতিহাসের সত্যতা আজও এক রহস্য, তবে বর্তমানের ঘটনাগুলির কোনো কারণ না পাওয়ায় ভানগড় আরও রহস্যময় হয়ে উঠেছে। অনেকেই মনে করেন ভানগড়ের সেই তান্ত্রিকের দুষ্ট আত্মাই এখানে ঘোরাফেরা করে। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শ থাকে তাহলে নিচে কমেন্টের দ্বারা আমাকে জানান। আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহেই এমন রোমাঞ্চকর ভিডিও আনতে থাকবো।